হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু তাহিরাস কিচেন অ্যান্ড লাইফ। তো আজকে আমি আপনাদেরকে করে দেখাবো এমন একটা চা যার উসিলায় সারা করোনার মধ্যে আমাদের একবারও জ্বর আসেনি। চলুন তাহলে। তো এই রেসিপিটি করার জন্য আমাদের লাগছে পুদিনা পাতা, লাগছে আদা ছোট ছোট করে কাটা, লাগছে 1.5 চামচের মতো কালো জিরা, গোটা কয়েক এলাচ এবং 10-12টা লবঙ্গ। প্রথমে আমি একটা সসপ্যানে পানি নিয়ে নিলাম 2 গ্লাসের মতো। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, কালো জিরা 1.5 চামচ এবং কয়েকটা এলাচ অপশনাল, এলাচ দিলেও হবে না দিলেও হবে। দিয়ে দিচ্ছি গোটা 10 লবঙ্গ। এবার এটিকে জাল করে নেব 15 মিনিট। এবার আমি এটিকে ছেঁকে নেব ভালো করে এবং তাতে দিতে হবে খাঁটি মধু। আগে আমি ছেঁকে নিচ্ছি, আপনি ছেঁকতেও পারেন অথবা আদা কালো জিরা সহ খেতে পারেন। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে পুদিনা পাতা এবং একটু লেবুর রস। লেবুর রসটা দিলে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে এবং খেতে বেশ টেস্টি লাগবে। তো এখন দিয়ে দিতে হবে মধু। মধুটা অবশ্যই টাটকা হতে হবে এবং অরিজিনাল মধু যেন হয়, না হলে কিন্তু কোনো কাজ হবে না। এটা একেবারে অরিজিনাল মধু, একদম চাকে থেকে সংগ্রহ করা। তো এখন আমি 2.5 চামচের মতো মধু দিয়ে দিচ্ছি। এটি এবার ভালো করে নেড়ে পরিবেশন করার জন্য উপযোগী। ইনশাআল্লাহ এই হার্বাল চাটা ট্রাই করবেন। আমাদের সারা করোনার সময়ে একবারও আলহামদুলিল্লাহ জ্বর আসে নাই। যখনই ঠান্ডা লেগেছিল তখনই প্রতিদিন 4-5 বার খেয়েছিলাম, আলহামদুলিল্লাহ একেবারে ঠিক হয়ে গিয়েছিল। আপনারা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।